বাংলার গা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, রক্ত গড়িয়ে পড়ছে। কেউ ছুটে গেল খালের ওদিকে, বুক ফাটা গলায় কার মা ডাকলো, রবি রে। উত্তরের পরিবর্তে অনেকে স্বর মিলে একটা প্রকাণ্ড হাহাকার ঘুরে উঠল। কে রবি, কে পুষ্পেন্দু, ভরত, কাকে খুঁজে পাওয়া গেছে, কাকে আর পাওয়া যায়নি, কাকে শেষ দেখা গেছে ঠেলা ঠেলি জনতার গভীরে। রবি তো পাচার হচ্ছে লাশ হয়ে আরো সব লাশেদের ভিড়ে। বাংলার গা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, রক্ত গড়িয়ে পড়ছে, রক্ত গড়িয়ে পড়ছে। পিছনে কুকুর ছুটছে ধর ধর, পিছনে শেয়াল তার পিছু পিছু আসছে, ভাণ্ড হাতে রাজ অনুচর। এই রক্ত ধরে রাখতে হবে, এই রক্ত ধরে রাখতে হবে, এই রক্ত মাখা হবে সিমেন্টে বালিতে, গড়ে উঠবে সারি সারি কারখানা ঘর। তারপর চার বেলা ভো লাগিয়ে সাইরেন বাজবে, এ কাজ না যদি পারো রাজা তাহলে মণিকেশে তোমার গা থেকে শেষ লজ্জা বস্ত্রটুকু খুলে নিয়ে যাবে। আমার গুরুত্ব ছিল মেঘে, টান চিহ্নময় জনপদে আমার গুরুত্ব ছিল, গা ভরা নতুন শস্য নিয়ে রাস্তার দুপাশ থেকে চেয়ে থাকা আদিগন্ত খেতে আর মাঠে আমার গুরুত্ব ছিল। আজ আমার গুরুত্ব শুধু রক্ত স্নাত রত হাড়ি কাঠে। অনেক কিছুর মধ্য দিয়ে সূর্য উঠে আসে, বন্ধ থাকা স্কুলের গায়ে ও মাথায় রোদ পড়ে, রোদ পড়ে মাটি খুঁড়ে চলা কোদালে বেলচায়, রোদ পড়ে নিখোঁজ বাচ্চার রক্ত মাখা স্কুলের পোশাকে। না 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 না, না বলে চিৎকার করছে গাছ, না বলে চিৎকার করছে গ্রীষ্ম দুপুরের হাওয়া, না বলে চিৎকার করছে পিঠে লাশ বয়ে নিয়ে চলা ভ্যান গাড়ি। আর আমরা শহরের কয়েকজন গম্ভীর মানুষ ভেবে দেখছি না বলার ভাষা রীতি ঠিক ছিল কিনা তাই নিয়ে। আমরা কি বিচারে বসতে পারি? তুমি কি খেজুরি, তুমি কি ভাঙা বেড়া, সোনা চূড়া তুমি? বারবার প্রশ্ন করি, শেষে মুখে রক্ত উঠে আসে। আমার প্রেমের মতো ছাড়খাড় হয়ে আছে আজ গোটা দেশ, ঘোর লাশ বর্ণ অবিশ্বাসে। আমরা পালিয়ে আছি, আমরা লুকিয়ে আছি দল বেঁধে এই ইট ভাটায়, মাথায় কাপড় থেকে সন্ধে বেরোই মন্টুর আড়তে। মল্লিকের বাইকের পিছন সিটে বসে আমরা এক জেলা থেকে অপর জেলায় চলে যাই, যখন যেখানে যাই কাজ তো একটাই, লোক মারতে হবে। আপাতত ইট ভাটায় লুকিয়ে রয়েছি অস্ত্র নিয়ে, কখন অর্ডার আসে দেখি। পিছু ফিরে দেখছি পতাকা, সেখানে রক্তের চিহ্ন লাল। গবছর আগে যারা তোমাকে সাহায্য করবে বলে, গবছর আগে যারা তোমাকে সাহায্য পাবে বলে, রক্তিম পতাকাটিকে নিজের পতাকা ভেবে কাঁধে নিয়েছিল। তাদের সবাইকে মুচড়ে দলে পিষে ভেঙে দখল করেছে মুক্তাঞ্চল। পতাকাটি সেই রক্তবক্ষ পেতে ধারণ করলেন। তোমার কি মনে পড়ছে রাজা, শেষ রাতে ট্যাঙ্কের আওয়াজ মনে পড়ছে? 18 বছর আগে তিন আনমেন ভাসছে উপর হয়ে, মুন্ডু নেই, গেঞ্জি পরা, কালো প্যান্ট, কোন বাড়ির ছেলে নব জানে? যারা ওকে কাল বিকেলে বাজারে ধরেছে তার মধ্যে নবই তো মাথা। একদিন নবর মাথাও গড়াবে খালের জলে, ডাঙায় কাদার মধ্যে উল্টে পড়ে থাকবে স্কন্ধ কাটা। এ এক পুরনো চক্র, এই চক্র চালাচ্ছেন যে সেনাপতিরা, তাদের কি হবে? উজ্জ্বল আসনে বসে মালা ও মুকুট পরবে, সেসব গর্দান আর মাথা, এও তো পুরনো চক্র। কিন্তু তুমি ফিরে দেখো আজ, সে চক্র ভাঙার জন্য উঠে দাঁড়িয়েছে গ্রাম, ঘুরে দাঁড়িয়েছে কলকাতা। অপূর্ব বিকেল নামছে,
রোদ্দুর নরম হয়ে ছড়িয়ে পড়ছে সারা মাঠ। রোদ্দুর আম গাছের ফাঁক দিয়ে নেমেছে দাওয়ায়। শোকাহত বাড়িটিতে শুধু এক কাক এসে বসে, ডাকতে সাহস হয় না তারও। অনেক কান্নার পর পুত্রহারা মা বুঝি এক্ষুনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। যদি ঘুম ভেঙে যায় তার